আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ডিসিকেন্ট টাইপ ডিহিউমিডিফায়ারের ওয়ার্কিং প্রিন্সিপাল। তো প্রথমে আপনাদের সাথে বলে নিই যে ডিহিউমিডিফায়ারের কাজটা কী। আসলে ডিহিউমিডিফায়ারের কাজ হচ্ছে কোনো একটা আবদ্ধ রুমের হিউমিডিটিকে কমিয়ে নিয়ে আসা, কন্ট্রোল করা। এটাই হচ্ছে ডিহিউমিডিফায়ারের কাজ। তো আমরা জানি ডিহিউমিডিফায়ার দুই প্রকার। এক নম্বরে হচ্ছে রেফ্রিজারেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার, দুই নম্বর হচ্ছে ডিসিকেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার। তো আজকে আমরা আলোচনা করব ডিসিকেন্ট টাইপ ডিহিউমিডিফায়ারের ওয়ার্কিং প্রিন্সিপাল। তো আমরা অনেকেই রেফ্রিজারেন্ট টাইপ সম্পর্কে জানি, তারপরও আমি অন্য একটা ভিডিওতে রেফ্রিজারেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার সম্পর্কে আলোচনা করব। আজকে আমি আপনাদের দেখাবো ডিসিকেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার। এইটা আমাদের একটা ড্রয়িং প্রিন্ট করে নিয়ে আসছি বোঝার সুবিধার্থে। দেখে নেন যে এই যে একটা জিনিস, আমরা প্রথমে আরেকটা জিনিস দেখে নিই যে প্রথমত ধরে নিই আমরা একটা রুম। এই রুমটার যেটা আমাদের ধরেন যে ন্যাচারাল যে এমবিএন যে হিউমিডিটি থাকে 90 থেকে 95 পর্যন্ত থাকে, আরএস থাকে। আরএস মানে হচ্ছে রিলেটিভ হিউমিডিটি। তো অনেক সময় আমাদের কিছু প্রসেসিং এরিয়া যেমন ফার্মাসিউটিক্যাল, ফুড প্রসেসিং এরিয়া, তারপর গার্মেন্টসের ড্রায়ার রুম, সেখানে 45 থেকে 45 লাগে, কোনো জায়গায় 50 লাগে, কোনো জায়গায় আবার 55 লাগে, 55%। তো আমরা যদি কোনো কারণে কোনো এরিয়াতে 55 নিচে যদি কোনো আমরা রাইস কন্ট্রোল করতে যাই, তাহলে অবশ্যই আমাকে ডিসিকেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার দিয়ে ডিজাইন করতে হবে। কারণ রেফ্রিজারেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার 55 নিচে আসতে পারে না, আর রাইস কন্ট্রোল করতে পারে না। তো তাই আমি আজকে দেখাবো কিভাবে একটা ডিসিকেন্ট টাইপ কাজ করে। ধরেন যে এটা একটা রুম, আমরা করি কি, এখানে একটা মেশিন বসাই, ডিএইচ, আমরা ডিহিউমিডিফায়ারতে ডিএইচ বসাই। তো ধরেন যে এই দিক দিয়ে একটা সাপ্লাই ডাক্ট রুমের ভিতরে দিলাম, যা দুইটা ডিফিউজার দিলাম। এখানে ডিফিউজার অথবা গ্রিল যাই দেন, সমস্যা নেই। রুমের সাইজ অনুযায়ী তো আমাদের ক্যাপাসিটি হবে। তারপর এখান থেকে একটা রিটার্ন থাকবে, অনেকটাই ডাক্টের টাইপ মেশিনের যেভাবে আমরা ডাক্টিং করি সেমভাবে। তো এরকমভাবে এই মেশিনের একটা ক্যাপাসিটি থাকবে, এয়ার ক্যাপাসিটি যেমন 1000 এইচ থাকে, তারপরে 1500 এইচ, 1500 থাকে সিএমএইচ, অথবা কিউবিক ফিট পার মিনিট বলে এক একজন এক 2000 মডেলের থাকে, 2000 এইচ, এরকম অনেক মডেলের থাকে। মানে এই এয়ারের যে ক্যাপাসিটি এই অনুযায়ী এই মডেলগুলো হয়, বিভিন্ন ব্র্যান্ডের হয়। তো আজকে আমি দেখাবো এটার কাজটা কি করে। প্রথমত দেখেন যে এই যে ড্রয়িংটা দেখেন, এটা দেখে নেন। আর এরপরে এই দেখেন, এই রুমটা হচ্ছে রুমের ভিতরের, এটা আমার রুম। প্রথমতে যখন আমার প্রথমে এই রুমটা, এটা আবার এই দিক দিয়ে রিটার্ন, ধরেন এটাই রিটার্ন, এই দিক দিয়ে আমার সাপ্লাই। আমার প্রথমত বাতাসটা করবে কি, এখানে দেখেন এই জিনিসটার নাম হচ্ছে একটা ফিল্টার আমরা অবশ্যই জানি। প্রথমে আমরা বাতাসটা এই দিক থেকে টেনে এই দিক দিয়ে এই মেশিনের ভিতরে প্রবেশ করাবো। করানোর জন্য প্রথমে আমরা ফিল্টার করে নেব। ফিল্টার করার পর প্রসেস ফ্যান দিয়ে আমরা বাতাসটা টানবো, তা নাহলে তো যাবে না। যার পর মেইন জিনিসটা হচ্ছে আসলে এই জিনিসটা, এটাকেই বলে ডিসিকেন্ট রোটর। এটা ডিসিকেন্ট রোটর, এই জন্যই এটার নাম হচ্ছে ডিসিকেন্ট টাইপ ডিহিউমিডিফায়ার।
ডিসিকিং রোটারের ভিতর কি থাকে, সিলিকা জেল থাকে, একটা সিলিকা প্যাড থাকে। অনেক আমরা দেখছি যে ওষুধের খোপের ভিতরে যে এক টাইপের গুটি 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 থাকে, আমরা অনেকে আগে বুঝতাম না যে এই জিনিসটা কেন থাকে। তারপর নতুন পোশাক কিনতে গেলে এর ভিতরে গুটি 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 একটা প্যাকেট থাকে। তো এই জিনিসটার কাজ হচ্ছে আর ইস্টটাকে কমানোর জন্য, যাতে পোশাকটা শুষ্ক থাকে। এই জন্য আসলে এখানে থাকে একটা ডিসিকেন্ট প্যাড। যখন আমার এই বাতাসটা এই দিক থেকে টেনে এই ফ্যানের ভিতর দিয়ে এই ডিসিকেন্ট প্যাডের ভিতর দিয়ে যাবে, অটোমেটিকভাবে এই রোটরটা আস্তে আস্তে ঘুরতে থাকে, যে বেল্টের মাধ্যমে দেখতেছেন ঘুরতে থাকে। এই আরএসটা এখানে অ্যাবজর্ব করে নেবে এই প্যাডের ভিতরে। অ্যাবজর্ব করার পরে কী হবে, এখানে আরএসটা কমে যাবে, কমে এই ড্রাই এয়ার, মানে ড্রাই এয়ার আমরা জানি শীতের সময় দেখবেন যে বাতাসটা শীতের সময় আরএস কিন্তু কম থাকে, এই জন্য দেখবেন যে ঠোঁট ফেটে যায়, অনেক শুষ্ক শুষ্ক দেখা যায়। এই জন্য ড্রাই থাকে ওই বাতাসটা, ওই সময় বাতাসটাকে শুকনো বাতাস থাকে এখানে। তো এই বাতাসটাকে আবার রুমে ডেলিভারি করবে, এইভাবেই এর ওয়ার্কিং প্রিন্সিপালটা। তো এখন আবার বলতে পারেন যে এই প্যাডের ভিতরে যে আমাদের আরএসটা যে জমা হচ্ছে, তাহলে এই আরএসটা বের হবে কীভাবে? তো এই বের করার জন্য প্রথম আরেকটা আমরা এখান থেকে ফেসিয়াল লাইন নিতে পারি, অথবা রুমের ভিতরে এই যে কোনো একটা বাতাস নিতে পারি। এই বাতাসকে প্রথমে আমরা ফিল্টার করে নেব, এই যে আউটলেট ফিল্টার করে নিয়ে তারপরে করব কি, রিয়েক্টিভ হিটার। এই যে এখানেই আমাদের মেন জিনিসটা, মেইন যে ইলেকট্রিসিটি আমাদের যে খরচটা হয় এখানে। তো এখানে অনেকে ইলেকট্রিক হিটার করে, হিটার অথবা স্টিম হিটার। আমরা গার্মেন্টস টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যখন আমরা ডায়ারিং করি, ওদের পর্যাপ্ত পরিমাণে স্টিম থাকে, ওই স্টিমটা এই হিটারের ভিতরে দিই আমরা, দিলে হয় কি গরম হয়। আমরা করি কি, এই সিলিকা জেল তো এই প্যাডের মধ্যে, আমি এর আগেই বলছিলাম যে প্যাডের মধ্যে জমা হয়ে যায় এই সিলিকা প্যাডের ভিতরে। আমাদের আরএসটা তারা ওই বাতাস জলীয় বাষ্পটা টেনে নেওয়ার পরে করে কি, আমরা যখন বাইরে থেকে একটা বাতাস এই ফিল্টার করে বিশুদ্ধ করার পরে এই বাতাসকে আমরা হিটার দ্বারা গরম করি। বিভিন্ন সাইজের হিটার হয়, আমরা এই বাতাসের কোয়ান্টিটি অনুযায়ী আমরা এই ডিহুমিডিফায়ারের হিটারটা আমরা সিলেকশন করে থাকি। এখানে গরম বাতাসটা করে কি, এই যে দেখছেন একটা বেরিয়ার দেওয়া, এটা অনেকটাই থাকে এই পেডের 30%। এই পেডের ভিতর দিয়ে যখন এই বাতাসটা যাবে, বাষ্প হয়ে এই বাতাসটাকে এই ফ্যানের মাধ্যমে আবার টেনে বের করে দেবে। তার মানে এই যে এখানে দুইটা ফ্যান আমাদের থাকবে, একটা ফ্যান দিয়ে রুমের বাতাসটা সার্কুলেশন করবে এই প্যাডের ভিতর দিয়ে, আরেকটা ফ্যান দিয়ে বাইরে থেকে একটা বাতাস নিয়ে গরম করে ওই বাতাসটা আবার এই প্যাডের ভিতর থেকে যখন এই দিক দিয়ে আসবে, এই যে আরএসটা যে এই প্যাডের ভিতরে আমার অ্যাবজর্ব করে নিয়েছিল, এখানে সংরক্ষণ করছিল, এই আরএসটাকে এই জলীয় বাষ্পটাকে এই গরম বাতাস দ্বারা বাষ্প করে বাইরে বের করে দেয়। এটাকে বলে রিয়েক্টিভ ফ্যান বলে, অনেকেই বলে রিজেনারেশন ফ্যান, রিজেনারেশন এরিয়া। তো এক একজন এক একটা বলে, আবার বলে হিটারের সার্কুলেশন ফ্যান। আবার এটা কিন্তু বাড়িতে ম্যাক্সিমাম সময় ফ্রেশ এয়ার নিয়ে আমরা ফ্রেশ এয়ার ফ্যানও বলে। আবার অনেকেই ডিজাইন করে কি, এই প্রসেস এয়ারটাকে এর ভিতর দিয়ে দেয়। তো প্রসেস এয়ারটা ভিতরে দিলে আমার বাতাসটা লস হয়ে যায়, এই জন্য আমরা করবো কি, ফ্রেশ এয়ারটাই বাইরে থেকে যে আসবে এটাই আসলে ডিহুমিডিফায়ারের ওয়ার্কিং প্রিন্সিপাল ডিসিকেন্ট টাইপের। তার মানে কি, এইটা হচ্ছে রিটার্ন, এই যে দুইটা রিটার্ন আমি ইউজ করছি। এখান থেকে হচ্ছে সাপ্লাই, বাতাসটা জাস্ট এই দিক দিয়ে সার্কুলেশন করবে, এই দিক দিয়ে বাতাসটা সার্কুলেশন করবে, এই ফ্যানের মাধ্যমে টেনে নেবে। প্রসেস ফ্যান, আমরা যে প্রসেস বাতাস বলি বা ড্রাই বাতাস বলি, এটাকে সার্কুলেশন করবে আর মাঝখানে ফিল্টার করে নেবে যাতে ময়লাটা এখানে আটকা পড়ে। আর সার্কুলেশন করা অবস্থায় এই ডিসিকেন্ট রোটারের ভিতর দিয়ে যখন যাবে, সেই সময় এই সিলিকা প্যাড যেটা থাকবে এখানে মধ্যে আমাদের জলীয় বাষ্পটা সংরক্ষণ করবে। আর এই ডিসিকেন্ট রোটারটা আস্তে আস্তে ঘুরতে থাকে, একটা মোটর থাকে, ছোট্ট একটা মোটর থাকে, ব্রেল লাগানি থাকে, এখানে ঘুরতে থাকা অবস্থায় হবে কি, এই পেটের ভিতরে জলীয় বাষ্পটা হবে, হওয়ার পরে এই যে রিয়েকশন এরিয়াতে যখন যাবে, রিজেনারেশন এরিয়াতে যখন পড়বে, এই যে হট এয়ারটা এই দিক দিয়ে এসে এই আরএসটাকে বাইরে বের করে দেবে, জলীয় বাষ্পটাকে বাইরে বের করে দেবে। সিম্পল একটা জিনিস ডিসিকেন্ট টাইপ ডিহুমিডিফায়ার। তো আজকে আমি এই পর্যন্তই, ডিসিকেন্ট টাইপ ডিহুমিডিফায়ার। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা বুঝবেন না কমেন্ট করে জানাবেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেখাবো রেফ্রিজারেন্ট টাইপ ডিহুমিডিফায়ার কীভাবে কাজ করে। আসসালামু আলাইকুম।